আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই রাজীব অটো অনলাইন শপে। তো আমাদের সামনে এখন যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে পালসার UZ4 এর শকার অ্যাসেম্বলি। শকার অ্যাসেম্বলি বলতে কি আমি একটু ডিটেলসে বুঝাই দিচ্ছি। এটা হচ্ছে ফর্কের ব্যারেল, এর ভিতরে স্প্রিং দেওয়া আছে, কমপ্লিট স্প্রিং দেওয়া আছে, এখানে অয়েল সিল কমপ্লিট করা আছে। এর ভিতরে স্প্রিং পাবেন, অয়েল সিল, এটা হচ্ছে ফর্কের রড দুইটা, এটা হচ্ছে ফর্কের রড পাবেন দুইটা, হ্যান্ডেলটি, এটা হচ্ছে হ্যান্ডেলটি, কমপ্লিট হ্যান্ডেলটি এটা। তো এই প্রোডাক্টগুলো আলাদা আলাদা নিতে হলে অনেকে বুঝে না, যেমন এই ব্যারেল আলাদা নিতে হবে, দুইটা ব্যারেল আলাদা, এর ভিতরে দুইটা স্প্রিং আলাদা, অয়েল সিল আলাদা, ফর্কের রড দুইটা আলাদা, হ্যান্ডেলটি আলাদা। কিন্তু এই জিনিসটা একেবারে ইন্ডিয়া থেকে এইভাবে অ্যাসেম্বলি হয়ে আসে। তো এই প্রোডাক্টটার রেট হচ্ছে আমাদের কাছে ৯,৫০০ টাকা। UZ4 ফর্ক রড অ্যাসেম্বলি এটা। তো আমাদের কাছে অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ রাজীব অটো, ওই পেজে নক করতে পারেন অথবা আমাদের দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। এটা হচ্ছে পালসার UZ4 শকার কমপ্লিট বা ফর্ক রড অ্যাসেম্বলি, এটা ফর্ক অ্যাসেম্বলি এক কথায় বলা যায়। তো ভালো থাকবেন, আমাদের কাছে